Their job is to setting the objectives. Their job is to scanning the environment of the organization. And they are, according to that, they will make plans and they will take decisions. That is basically the job of the top managers. Now, coming to the middle level managers, in the middle level, for the middle level managers, their main job is to implementing the plan, whatever has been taken by the top managers. And to do that, they have to perform different responsibility. They have to they have to allocate the resources to the right people and like that, right place. Next, they have to oversee the first line managers. First line managers means the managers who are working in front, that is supervisory level of managers. So taderke oversee, taderke control kora, shetao kintu middle level manager responsibility. Next, the responsibility is to report everything to top management. That is also again another job of the middle manager, middle level of managers. And finally, they have to develop and implement the activities, whatever needed to implement the plan which has been given by the top manager. Top manager tadarke je plan diyeche based on their decision, sheguloke implement korar jonno je activities gulo dorkar, shei activities guloke materialize kora, shei activities guloke implement kora, that is the responsibility of the middle managers. So these are the main responsibility of the middle managers. আমরা যদি নার্সেল আমরা যদি দেখি জিনিসটা. Next is coming to the first line managers or front line managers, whatever you say. So their job is to coordinate the activities, different activities যেটা মিডল লেভেল ম্যানেজার তাদের দিয়েছে সেগুলোকে কোঅর্ডিনেট করা, সেগুলো ফ্রন্ট লাইন ম্যানেজারের কাজ. Next is supervise the employees, different employees who are working, তাদের supervise করা, সেগুলো first front line ম্যানেজারের কাজ. Next is report to middle managers, middle manager কে রিপোর্ট করা, সেটাও supervisory ম্যানেজারের কাজ. এবং finally involved in day to day operations, which is very important for supervisory managers, because supervisory managers are responsible for the day to day activities of an organization. Day to day activities এর জন্য কিন্তু আমরা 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 সব সময় মিডল লেভেল ম্যানেজার বা টপ লেভেল ম্যানেজার কে পাবো না. We have to, I mean, when the frontline managers are working, they have to face the day-to-day problems. They have to manage the day-to-day problem. So that is the main responsibility of the frontline managers. So this is, in short, bolte pari, different responsibilities of different levels of management. So this is a pyramid kind of thing. Ebong ei pyramid ta management er basic pyramid. You should keep in mind যে এই পিরামিডটা ম্যানেজমেন্টের বেসিক পিরামিড, যেখানে টপ ম্যানেজমেন্টকে আমরা তিনটে লেভেলে ভাঙি, টপ ম্যানেজমেন্ট, মিডল ম্যানেজমেন্ট এবং সুপারভাইজারি ম্যানেজমেন্ট অর ফ্রন্টলাইন ম্যানেজমেন্ট. সো আই হোপ ইউ হ্যাভ গট দিস, এভরিবডি হ্যাজ গট দিস. ওকে, উইথ দ্যাট হোপ, আমি যদি আমরা একটু আরেকটু ইলাবোরেটলি দেখি জিনিসটাকে, তাহলে আমরা পিরামিডটাকে আরেকটু অন্যভাবে অ্যানালিসিস করার চেষ্টা করব. এখানে দেখো টপ ম্যানেজমেন্ট, মিডল ম্যানেজমেন্ট, সুপারভাইজারি ম্যানেজমেন্ট, এই তিনজনকে আমরা অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করেছি এই পিরামিডটাতে. টপ ম্যানেজমেন্টে কারা কারা থাকে আমি বলেছিলাম, কোনো অর্গানাইজেশনের বোর্ড অফ ডিরেক্টর্স যারা, দেয়ার চেয়ারম্যান, জেনারেল ম্যানেজার, প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, সিইও, সিএফও, চিফ ফিনান্সিয়াল অফিসার, চিফ অপারেটিং অফিসার, সিওও, দিস কাইন্ড অফ পিপল আর দেয়ার ইন দি টপ লেভেল অফ ম্যানেজমেন্ট. যদি আমরা মিডল লেভেল ম্যানেজমেন্ট দেখি, তো ইন দ্য মিডল লেভেল ম্যানেজমেন্ট উই উইল ফাউন্ড দ্যাট পারচেস ম্যানেজার, সেলস ম্যানেজার, মার্কেটিং ম্যানেজার, এক্সিকিউটিভ অফিসার, প্ল্যান্ট সুপারিনটেন্ডেন্ট, ডিভিশনাল হেডস, ডিপার্টমেন্টাল হেডস অ্যান্ড অল দ্যাট. সো দে আর বেসিক্যালি মিডল লেভেল ম্যানেজমেন্ট. অ্যান্ড অ্যান দি লোয়ার লেভেল অর সুপারভাইজারি লেভেল ম্যানেজমেন্ট, আমি বারবার লোয়ার লেভেল বলছি, বাট উই শুড নট সে লোয়ার লেভেল, উই শুড সে সুপারভাইজারি লেভেল, যেহেতু লোয়ার লেভেল কথাটা একটু অন্যরকম শোনায় সেই কারণে, আর কিছু না. So supervisory level of management, সেখানে supervisor, superintendent, foreman, section officer, তুমি যে কোনো অর্গানাইজেশনে গেলে এই ধরনের পোস্ট গুলো কিছু, মানে এক একটা অর্গানাইজেশনে এক ধরনের এরকম পোস্ট পাবে. সব অর্গানাইজেশনে যে বোর্ড অফ ডিরেক্টর থেকে এই সিও থাকবে তা নয়, কোনো জায়গায় সিও থাকবে, কোনো জায়গায় চেয়ারম্যান থাকবে, কোনো জায়গায় চেয়ারম্যান থাকবে, প্রেসিডেন্ট থাকবে, এরকম ভাবে জিনিসগুলো চেঞ্জ হয়.
Now, supervisory level of management is supervisor, superintendent, foreman, section officer, clerk, subdependent executive, subdepartmental executive, era shobai thake. They are supervisory level of management. Now, jodi amra authority, mane kar ki authority, ke kotota responsible, ke kotota kaj korte pare, kar kotota span of work. যদি এই জিনিসটা দেখি বা কার কতটা ক্ষমতা পাতি বাংলায় বললে কার কতটা পাওয়ার সেটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখব অথরিটি ফ্লো করে ফ্রম টপ টু বটম অথরিটি উপরের থেকে নিচের দিকে ফ্লো করে সব থেকে বেশি পাওয়ার কার টপ ম্যানেজমেন্ট যার কার তারপরে কার মিডল লেভেল অফ ম্যানেজমেন্ট তারপরে কার সুপারভাইজার লেভেল অফ ম্যানেজমেন্ট ইট ইজ ভেরি অবভিয়াস দ্যাট ইজ অথরিটি And what is accountability? Accountability means ke kotota responsible, ke kotota ke kar kotota responsibility. Ei je accountability, it flows from bottom to top. Bottom to top. Tumi, being a supervisor level of management, you are accountable. You are accountable. You are answerable to the middle level management. You, being a middle level management, you are accountable to the top level management. টপ লেভেল ম্যানেজমেন্ট তোমাকে মেজার করছে সমান টপ লেভেল ম্যানেজমেন্ট তোমার অ্যাক্টিভিটিস মেজার করছে মিডল লেভেল ম্যানেজমেন্ট তুমি যদি মিডল লেভেল ম্যানেজমেন্ট হও তাহলে তোমার টপ লেভেল ম্যানেজমেন্ট তোমার অ্যাক্টিভিটিস প্রতি মুহূর্তে স্ক্যান করছে তোমাকে প্রতি মুহূর্তে জাজ করছে আবার তুমি যদি মিডল লেভেল ম্যানেজমেন্ট হও তুমি আবার কি করতে পারো তুমি সুপারভাইজার লেভেল অফ ম্যানেজমেন্টকে প্রতি মুহূর্তে জাজ করছো তার অ্যাক্টিভিটিস তুমি স্ক্যান করছো সিমিলারলি আবার এরপরেও সুপারভাইজারি লেভেলের আন্ডারে যেসব ওয়ার্কাররা কাজ করছে তাদের যে অ্যাক্টিভিটিস সেটা কে স্ক্যান করছে সুপারভাইজারি লেভেল অফ ম্যানেজমেন্ট সো এইভাবে আমরা জিনিসটাকে ভাবতে পারি তো অ্যাকাউন্টেবিলিটিকে ওই জন্য আমরা বলি বটম থেকে টপের দিকে ফ্লো করে আর অথরিটিকে আমরা বলি টপ থেকে বটমের দিকে ফ্লো করে এই অথরিটি অ্যাকাউন্টেবিলিটি নিয়ে আমরা পরে আরো ডিটেলস আলোচনা করব আই এম জাস্ট গিভিং ইউ অ্যান গ্লিমস অফ ইট ওকে আমরা পরে এটা নিয়ে আরো বেশি করে আলোচনা করব বাট আমি জাস্ট তোমাকে একটা গ্লিমস দিচ্ছি যে অথরিটিটা ফ্লো করে বটম থেকে টপ নিচে সরি টপ থেকে বটমের দিকে অ্যাকাউন্টেবিলিটি ঠিক উল্টো দিকে ফ্লো করে নাও এই জিনিসটা নিয়ে ইফ ইউ হ্যাভ এনি কোশ্চেন আই এক্সপেক্ট সাম কোশ্চেন উইথ দিস পিরামিড সো ইফ ইউ হ্যাভ এনি কোশ্চেন ইউ ক্যান আস্ক মি তোমার কোনো কনফিউশন থাকলে অথরিটি এবং অ্যাকাউন্টেবিলিটি নিয়ে ইফ ইউ পিপল হ্যাভ এনি কোশ্চেন প্লিজ ক্যান আস্ক মি কোশ্চেন কারোর নেই এই কোশ্চেনটা নিয়ে এই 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 পোর্শনটা নিয়ে কারোর কোনো কোশ্চেন নেই তাহলে আমি একটু ঠিক আছে নাই থাকতে পারে বাট আমি একটু জিজ্ঞাসা করি অভিষেককে জিজ্ঞাসা করি অভিষেক কুমার ঝা অভিষেক একটু আমাকে বলুক অভিষেক প্লিজ আনমিউট অভিষেক অভিষেক কুমার ঝা অভিষেক প্লিজ আনমিউট ইউরসেলফ ইয়েস অভিষেক অভিষেক I am saying that authority flows from bottom, from top to bottom. Yes, sir. What is the justification of it? Why I am saying that? Sir, first of all, sir, who is the main organizer of the plan? Means top authority, sir. Mm-hmm. Who is in the top? He will tell its subordinates. Mm-hmm. About the plan and the subordinates will see how to will prepare the implementation plans for the implementation yes sir he will look after the implementation how he will implement the plan okay and he will sir then they will distribute the works among their subordinates right and after that sir, this way the plan will goes on, sir, up to top to bottom. Very good. Very good. Very good. Very good. So you have got it. Now, I will ask Annesha. Annesha Jana. Annesha, if you can unmute yourself, please. Annesha. Yes, sir. Yes.
I have said that accountability, that flows from bottom to top in the reverse direction of authority. What is the justification of that, in your opinion? If you are not comfortable in English, you can speak in Bengali as well. What is the justification of this flowing accountability from bottom to top? Have you got this point, accountability? Yes, sir. Okay. Sir, gangbang, sir. No, a second. I mean, what is the question? তুমি বলতে পারবে কি অলনেশা? স্যার ক্যান আই টেল স্যার? ইয়েস ইয়েস প্লিজ প্লিজ ওয়ান মিনিট স্কেলার চেন স্যার হোয়াট আর ইউ সেইং স্কেলার চেন? ইয়েস স্যার প্লিজ ইলাবোরেট ইট ইলাবোরেট ইওর ভিউ প্লিজ স্যার ইট টেকস It takes scalar chain to flow in top to bottom, sir. What scalar chain? Why are you using this term scalar chain? What is the meaning of scalar chain? Not scalar chain. I think it will be, sir, gangbang, sir. So what is that? Suppose I don't know. Actually, we don't know. What is gangbang? What are you saying? We don't know. You just tell us in detail. What is that? What is your point? Okay, King Shuk, please elaborate it. Elaborate it, please. Bolo. Tomar ki moktobbo seta bolo. Sir, mane class 12 porechhilam otota mone ektu mone ache otar theke sir. Acha, tumi class 12 jeta porechhile forget about that. Mane oto lagbe na amar. Thik ache? Tumi shudhu amake bolo tomar opinion e keno amra accountability ke bolchi je bottom theke top er dike flow korche. Eta bolo. Eta bujhiye bolo na, talei hobe. Class e shobai shunu. Sir, bhabji. আচ্ছা ঠিক আছে, ভাবো ভাবো অর্কেশ, অর্কেশ শুনতে পাচ্ছিস বাবা? অর্কেশ, ইফ ইউ ক্যান আনমিউট ইউর সেলফ। ওকে, Orkesh, if you can unmute yourself, please unmute yourself, Orkesh. Okay. ঠিক আছে, Orkesh যাই না, কি হয়েছে শুনতে পাচ্ছি না হয়তো। স্যার একবার ট্রাই করব। বলো প্লিজ, বলো কিংশুক। স্যার ডোন্ট টপ টু বটম ফ্লো করে ইট না বটম টু টপ বটম টু টপ বটম টু টপ So when the organization fails, then the accountability when the organization fails to people, then the accountability achieving results. তুমি কি কিছু পড়ে বলছো, কিছু কোথায় পড়ছো জিনিসটা? না স্যার, বাট মানে আমি আমি অত অত আমি একদম সিম্পল টার্মে জিজ্ঞাসা করছি আর কি জিনিসটা কি। ঠিক আছে, যাই হোক, ঠিক আছে, তুমি ট্রাই করেছো। অনন্যা, শুভজিৎ, তোমরা কিছু বলতে চাইছো, হাত তুলেছো দেখছি, বলো। স্যার মানে বলছে ওটা অ্যাকাউন্টেবিলিটি স্যার, যেহেতু বটম থেকে টপ যাচ্ছে, আই থিঙ্ক হচ্ছে কারণ স্যার টপ ম্যাট যারা স্যার টপ লেভেলে আছে তারা স্যার। স্যার একটা কথা বলবো, সাকসেসফুলি ইমপ্লিমেন্ট না করে তাহলে সেই প্রোডাক্ট বলুন কোন রকম যেকোনো প্রোডাক্ট যেকোনো জিনিস কোনো সার্ভিস যেকোনো জিনিস যদি না করে তাহলে কিন্তু টপ লেভেলের যে প্ল্যানিংটা পুরোপুরি
ওটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য অ্যাকাউন্টেবিলিটিটা যেহেতু লোয়ার লেভেল ইমপ্লিমেশন করছে বা লোয়ার লেভেল ইমপ্লিমেশন করার প্রসেস সাকসেসফুল, তবে সেটা সেই অর্গানাইজেশনের ওই সেই সার্ভিস বা সেই প্রোডাক্টের প্রফিট বা লস এসব যাই হোক ওটা যেহেতু হবে, সেই জন্য অ্যাকাউন্টেবিলিটিটা বটম লেভেল থেকে টপ লেভেলের দিকে যাচ্ছে। ওকে ঠিক আছে, আমি আই হ্যাভ গট ইওর বলো কি স্যার বলছি, আপনি বলেন বটম থেকে টপে যাচ্ছে, কারণ স্যার মানে অ্যাকাউন্টেবিলিটি যাচ্ছে তার যেখানে বটম লেভেল আছে সেখানে, মানে যেখানে কাজে কোনো মানে এফেক্ট পড়ছে, প্রবলেমস হচ্ছে ওখানে, ওখানে সলিউশন পাচ্ছে না, তাই টপ লেভেলে যে ওদের যে প্রবলেমসগুলো জানাচ্ছে, রিপোর্টস করছে, যাতে মানে রেজাল্টসটা ঠিক বেরো, যাতে কাজটা ঠিক হয়, ওর জন্য। ঠিক আছে, বুঝে গেছি। হ্যাঁ, ক্লোজ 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 এনাফ ক্লোজ এনাফ ক্লোজ এনাফ ঠিক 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 অ্যাকচুয়ালি দ্যাট ইজ দ্য থিং। অ্যাকাউন্টেবিলিটি মিনস, অ্যাকাউন্টেবিলিটি মিনস তুমি কার কাছে অ্যাকাউন্টেবল, কার কাছে তুমি অ্যাকাউন্টেবল, কথাটার মানে কি? অ্যাকাউন্ট কথাটার মানে কি? আমরা জানি অ্যাকাউন্ট মানে হচ্ছে মাপযোগ, আমরা জানি অ্যাকাউন্ট মানে হিসেব নিকেশ। তো তুমি কার কাছে অ্যাকাউন্টেবল, তুমি বাড়িতে কার কাছে অ্যাকাউন্টেবল, টেল মি। গার্জিয়ান, গার্জিয়ান, গার্জিয়ানের কাছে অ্যাকাউন্টেবল, গার্জিয়ানের কাছে আমরা রেসপন্সিবল, গার্জিয়ানের কাছে আমরা অ্যান্সারেবল। Am I right? আমরা গার্জিয়ানের কাছে অ্যানসারেবল, তো আমার উপরে কি আছে? আমার গার্জিয়ান আছে। ঠিক আছে, এখানেও ঠিক তাই। সুপারভাইজারি লেভেল অফ ম্যানেজমেন্ট, তার উপরে কি আছে? মিডল লেভেল অফ ম্যানেজমেন্ট। তাহলে সুপারভাইজারি লেভেল অফ ম্যানেজমেন্ট, যেটা কিংশুক বললো, তুমিও বললে, ক্লোজ এনাফ, যে যদি কোনো প্রবলেম হয়, আমাদের যদি কোনো অসুবিধে হয়, আমরা কাকে জানাই? গার্জিয়ানকে জানাই। তুমি ক্লাস কলেজে কার কাছে অ্যাকাউন্টেবল? তুমি কলেজে কার কাছে অ্যাকাউন্টেবল? তোমার টিচারদের কাছে, প্রিন্সিপালের কাছে, তোমার টিচারের কাছে অ্যাকাউন্টেবল? তুমি ফার্স্টে অ্যাকাউন্টেবল কার কাছে? তোমার টিচারের কাছে। তোমার টিচারের কাছে যদি কোনো প্রবলেম সলভ না হয়, তুমি কার কাছে অ্যাকাউন্টেবল? এইচওডির কাছে। এইচওডির কাছে যদি প্রবলেম সলভ না হয়, তুমি কার কাছে অ্যাকাউন্টেবল? প্রিন্সিপালের কাছে। প্রিন্সিপালের কাছে যদি অ্যাকাউন্ট তোমার যদি সলভ না হয় প্রবলেম, তাহলে তুমি তার উপরে যে আছে তার কাছে, ডিরেক্টরের কাছে। ডিরেক্টরের কাছে যদি না প্রবলেম সলভ হয়, তুমি কার কাছে অ্যাকাউন্টেবল? ফাইনালি ভিসির কাছে, ইউনিভার্সিটির ভিসির কাছে। লাইক দ্যাট, সো লাইক দ্যাট। সো ন্যাচারালি এটাও সেরকম, সুপারভাইজারি লেভেল অফ ম্যানেজমেন্ট তারা অ্যাকাউন্টেবল, মিডল লেভেল অফ ম্যানেজমেন্টের কাছে অ্যাকাউন্টেবল, মানে তারা অ্যানসারেবল। অন দ্য আদার হ্যান্ড, মিডল লেভেল ম্যানেজমেন্ট তাদেরকে স্ক্যান করছে, তাদেরকে দেখছে, তাদের মেজারমেন্ট করছে, তাদের পারফরমেন্স মেজার করছে, অন দ্য আদার হ্যান্ড আমরা বলতে পারি। সুতরাং সুপারভাইজারি লেভেল অফ ম্যানেজমেন্ট তারা অ্যাকাউন্টেবল মিডল লেভেল ম্যানেজমেন্টের কাছে, মিডল লেভেল ম্যানেজমেন্ট সিমিলারলি অ্যাকাউন্টেবল উইথ ফর দি টপ লেভেল ম্যানেজমেন্ট। এই জন্য অ্যাকাউন্টেবিলিটিটা নিচ থেকে উপরের দিকে ফ্লো করছে। এবং তার সঙ্গে এটাও সত্যি যেটা কিংশুক বললো, যে ওইটা যে জলে সুপারভাইজারি লেভেল, সে কোনো একটা প্রবলেম ফেস করছে যেটা কোনোভাবেই সে সলভ করতে পারছে না, সে জানে যে তার স্প্যান অফ ওয়ার্কের মধ্যে নেই, সে ন্যাচারালি কার কাছে যাবে? মিডল লেভেল ম্যানেজমেন্টকে বলবে। সে কিন্তু টপ লেভেল ম্যানেজমেন্টের কাছে যাবে না। তুমি তোমার প্রবলেম, যদি তোমার প্রথম প্রবলেম হয়, আমি খুব প্র্যাকটিক্যাল এক্সাম্পলে আসি, ক্লাসে তোমার প্রবলেম হচ্ছে, তোমার ক্লাসে কোনো একটা জায়গায় কোনো একটা টপিকে প্রবলেম হচ্ছে, তুমি কাকে বলবে ফার্স্টে? সেই টপিকটা যে পড়ান তাকে বলবে, সেই সাবজেক্টটা যে পড়ান। সেখানে যদি প্রবলেম, তুমি কিন্তু ডিরেক্টলি চলে যাবে না প্রিন্সিপালের কাছে, যদি সেটা চলে যাও তাহলে কিন্তু তুমি কি করলে? বাইপাস করলে তোমার অথরিটিকে, ইউ উইল গো টু দা এইচওডি। সেটা যেই হতে পারে, আমি কাল আমি এক্স ওয়াই জেড, মানে আমি এইচওডি বলে তোমাদের পড়াচ্ছি বলে আমি বলছি সেটা নয়, মানে এক্স ওয়াই জেড যেই হোক থাকুক, তার কাছে যাবে, এইচওডির কাছে যাবে। পোস্ট ম্যাটার করে, কে আছে সে ম্যাটার করে না। সবসময় জানবে অর্গানাইজেশনে পোস্ট ম্যাটার করে, চেয়ারটা ম্যাটার করে, চেয়ারের দাম। সেখানে আজকে এক্স আছে, কালকে ওয়াই থাকতে পারে, পরশু জেড থাকতে পারে, কালকে আমি অর্গানাইজেশনে নাই থাকতে পারি, সেখানে অন্য কেউ আসবে, যার যেই আসুক সেই এইচওডির কাছে তুমি যাও। এইচওডির পক্ষে যদি প্রবলেমটা সলভ করা সম্ভব না হয়, অনেক সময় তার স্প্যানে নেই, তার স্প্যান অফ ওয়ার্কে সেটা আসছে না, সে তখন আইদার সে প্রিন্সিপালকে বলবে, অথবা সে যদি তোমাকে বলে যে তুমি যাও প্রিন্সিপালের কাছে যাও, তখনই তুমি প্রিন্সিপালের কাছে যাবে। এটাই হচ্ছে অথরিটিকে বাইপাস না করে কাজ করা। যখনই তুমি অথরিটিকে বাইপাস করবে, তখন কিন্তু তার অনেক ডিসঅ্যাডভান্টেজেস আসে। একদম রিয়েল লাইফে বলছি তোমাকে, তুমি যখন কোনো অর্গানাইজেশনে কাজ করতে যাবে, তুমি এটা ফেস করবে। তুমি যখনই কোনো অথরিটিকে বাইপাস করবে, তখনই কিন্তু, কারণ সেই অথরিটির কাছে কিন্তু বাদবাকি পাওয়ারগুলো আছে। তুমি ভাবলে যে আমি অথরিটিকে বাইপাস করে অন্য জায়গায় চলে যাই, আর উপরের লেভেলে বলি, ব্যাপারটা ভালো হবে, that will ultimately create problems for you in future. আমি অর্গানাইজেশনের ক্ষেত্রে বলছি, তুমি এটা ভেবো না যে আমি মানে কলেজের উদাহরণটা দিলাম বলে কলেজের জন্য বলছি, অর্গানাইজেশনের ক্ষেত্রে তুমি যখন কাজ করতে যাবে সেই ক্ষেত্রে বলছি, ঠিক আছে? তো we should always maintain the hierarchy. আমরা বলি এটাকে hierarchy, আমাদের সেই hierarchyটা maintain করা উচিত। এটা হচ্ছে hierarchy, hierarchy কি? Structure, কার আন্ডারে কে আছে? তুমি ফাইনালি আছো তোমার টিচারদের আন্ডারে,
তোমার টিচাররা আছে হয়তো তোমার এইচওডির আন্ডারে, তোমার এইচওডি আছে তোমার প্রিন্সিপালের আন্ডারে, তোমার প্রিন্সিপাল আছে ডিরেক্টরের আন্ডারে, ডিরেক্টর আছে ভিসির আন্ডারে, ভিসি আছে গভর্নমেন্ট এডুকেশন মিনিস্টারের আন্ডারে, এডুকেশন মিনিস্টার আছে সিএম এর আন্ডারে, লাইক দ্যাট। সো দ্যাট ইজ দ্য থিং, এইভাবে আমরা অ্যাকাউন্টেবল, আমরা প্রত্যেকে অ্যাকাউন্টেবল। প্রত্যেকে আমার উপরে হায়ার অথরিটি আমাকে আমার মেজারমেন্ট করছে, আমার নিচে যারা আছে আমি তাদের মেজারমেন্ট করছি, তাদের নিচে যারা আছে তারা তাদের মেজার করছে। সো লাইক দ্যাট, ওকে। সো সেই জন্য অ্যাকাউন্টেবিলিটিটা কিন্তু বটম থেকে টপের দিকে যাচ্ছে, আর অথরিটিটা টপ থেকে বটমে। কারণ অথরিটি কে? আমাকে প্রিন্সিপাল আমাকে বললে তবেই আমি কাজ করবো। তাহলে আমাকে কি অথরিটি দিচ্ছে? প্রিন্সিপাল দিচ্ছে। প্রিন্সিপাল যদি আমাকে বলে যে হ্যাঁ তুমি এই ছেলেটাকে দাও, পারমিশন দাও যে হ্যাঁ ঠিক আছে ও একটা ইন্টার্নশিপে যাবে, যদি প্রিন্সিপাল আমাকে অথরিটি দেয় তখন আমি তোমাকে জানাবো যে হ্যাঁ ইউ ক্যান গো, লাইক দ্যাট। তো এটা হচ্ছে অথরিটি। অথরিটি ফ্লো করছে বটম টপ থেকে বটমের দিকে, রেসপন্সিবিলিটি বা অ্যাকাউন্টেবিলিটি কিন্তু বটম থেকে টপের দিকে যাচ্ছে। আশা করি বোঝাতে পারলাম ঠিক যে হায়ারার্কির কথা বলছিলাম। সেই হায়ারার্কির একটা এক্সাম্পল টাটা ডোকোমো, যদিও এখন আর নেই টাটা ডোকোমো, বাট জাস্ট জাস্ট তার একটা এক্সাম্পল এখানে আছে। হায়ারার্কি অফ পিরামিড, মানে টাটা ডোকোমোতে কিরম হায়ারার্কি মেনটেন করা হয়, হতো একদম উপরে থাকতো টপ লেভেলে, আর থাকতো সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, দেন ভাইস প্রেসিডেন্ট, অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট, তারপরে আসছো জেনারেল ম্যানেজার, ডেপুটি জেনারেল ম্যানেজার, সিনিয়র ম্যানেজার, ম্যানেজার, ডেপুটি ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সিনিয়র এক্সিকিউটিভ, অ্যান্ড ফাইনালি এক্সিকিউটিভ। So up to this executive, up to this executive to assistant manager, you can think that ebong ekhane dekho level gulo kora hoyeche, kana ekhon level gulo bola hoyeche, but amra in nutshell amra bolte pari je executive theke assistant manager obdi they are lower level management, deputy manager to senior manager they are middle level management, deputy general manager to senior vice president they are under top management. So we can say like that, a practical example, this is an hierarchy. তো কোনো এক্সিকিউটিভ সে যদি কোনো প্রবলেম ফেস করে, সে যদি ডিরেক্টলি ভাবে যে ঠিক আছে আমি সিনিয়র এক্সিকিউটিভ কে বলবো না, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে বলি বা ডেপুটি ম্যানেজারকে বলি, কাজটা তাড়াতাড়ি হবে, ইট মাইট নট বি সো, ইট মাইট নট বি সো, বিকজ ডেপুটি ম্যানেজার হয়তো তোমার সম্পর্কে জানেই না, তোমার খবর নেই, তোমার ডিটেল খবরটা কিন্তু কার কাছে আছে, তোমার অ্যাকচুয়াল অ্যাক্টিভিটিস, অ্যাকচুয়াল পারফরমেন্স কে বলতে পারবে সব থেকে ভালো এই পিরামিড, এই হায়ারার্কি অনুযায়ী কে বলতে পারবে? তুমি যদি এক্সিকিউটিভ হও, তোমার পারফরমেন্স, তোমার কি পারফরমেন্স অর্গানাইজেশনে, তোমার কি অর্গানাইজেশনে, তোমার কি রোল, তোমার কি রেসপন্সিবিলিটি, সেটা ডেপুটি ম্যানেজার বলতে পারবে না? কে বল, সব থেকে ভালো কে বলতে পারবে? সিনিয়র এক্সিকিউটিভ, সিনিয়র এক্সিকিউটিভ। সো তুমি যখনই ডেপুটি ম্যানেজারের কাছে যাবে, আলটিমেটলি ডেপুটি ম্যানেজার উইল আস্ক অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার উইল আস্ক সিনিয়র এক্সিকিউটিভ, সিনিয়র এক্সিকিউটিভ কাছে খবরটা আসবে যে এক্সিকিউটিভ ডেপুটি ম্যানেজারের কাছে গেছিল, তখন কিন্তু প্রবলেম হতে পারে। সুতরাং তুমি কখনোই হায়ারার্কি বাইপাস করা উচিত নয়, আনটিল এন্ড আনলেস ইট ইজ অ্যাবসলিউটলি নেসেসারি। সো দ্যাটস দ্য থিংস, দ্যাটস দ্য থিংস। আমি খুব প্র্যাকটিক্যাল কথা বললাম তোমাকে, তুমি অর্গানাইজেশনে যখন কাজ করতে যাবে এটা মাথায় রেখো, কখনোই হায়ারার্কি বাইপাস করার চেষ্টা করবে না। বাংলায় একটা কথা আছে, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, ইটস নট, I mean, it should not be like that. এরকম করা উচিত নয়। তোমার প্রবলেম হলে তুমি সিনিয়র এক্সিকিউটিভকে জানো, কারণ আলটিমেটলি ওর কাছে খবর আসবেই, কারণ তোমাকে অ্যাকচুয়ালি জাজ করে ও, অর্গানাইজেশন তোকে রেখে দিয়েছে তোমাকে জাজ করার জন্য। হোয়াই ডেপুটি ম্যানেজার উইল টেক দ্যাট রেসপন্সিবিলিটি? ওর অত সময় নেই। সো দ্যাট ইজ দ্য থিং, হোপফুলি ইউ হ্যাভ গট ইট। ঠিক আছে, বুঝেছো? সেটা হলো রোলস অফ ম্যানেজার, ম্যানেজারের কি কি রোল, একটা ম্যানেজার তার কি কি রোল হতে পারে। ম্যানেজারের মেইনলি তিনটে রোল হতে পারে, ম্যানেজার ক্যান হ্যাভ থ্রি রোলস মেইনলি, ইন্টারপার্সোনাল, ইনফরমেশনাল অ্যান্ড ডিসিশনাল। ওয়ান ম্যানেজার ক্যান হ্যাভ থ্রি রোলস, ইন্টারপার্সোনাল রোল,
informational role and decisional role. What is that? What is that? What is interpersonal role? Now, in interpersonal role, manager will work as a figurehead. He is a manager. He is a leader. And he will maintain the liaison. That is the relationship with others. That is interpersonal role. So in the interpersonal role, manager will be a figurehead. That like everybody will know, he is a manager. So he is a figurehead. Now he's a leader as well. If you face any problem, if you need some guidance, you will go and you will ask him. That is leader. And he will maintain the liaison with others. কিন্তু অন্য সবার সঙ্গে রিলেশনশিপ মেনটেন করে চলবে সেখানে ম্যানেজার সবসময় সবার কাছে যে প্রিয় হবে তা নয় অ্যাডমিনিস্ট্রেশনে যে থাকে সবসময় মাথায় রেখো এগেন আমি একটা প্র্যাকটিক্যাল কথা বলছি অ্যাডমিনিস্ট্রেশনে যে থাকে সবসময় কিন্তু সে তার পক্ষে কিন্তু সবার কাছে প্রিয় হওয়া সম্ভব নয় ইট ইজ নট পসিবল যে কোনো লেভেল অফ অ্যাডমিনিস্ট্রেশনে তোমার যদি তুমি যদি অ্যাডমিনিস্ট্রেশনে থাকো তোমার যেমন কিছু কিছু পার্সন যেমন তোমাকে সাপোর্ট করবে কিছু তোমার কিন্তু অপোজিশনও থাকবে কিছু লোককে কিন্তু তোমার অ্যাক্টিভিটিস পছন্দ হবে না তুমি যদি সবাইকে তুমি যদি মনে করো যে আমি কাউকেই অখুশি করব না দেন ইউ ক্যান্ট মেইনটেইন দি অ্যাডমিনিস্ট্রেশন তুমি যদি মনে করো যে ওকে আমি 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 কাউকেই অখুশি করব না সবাইকে আমি খুশি করে চলবো সবাইকে খুশি কিন্তু তুমি করতে পারবে না অর্গানাইজেশনে সবাইকে খুশি কিন্তু করা সম্ভব নয় ইট ইজ নট পসিবল বাট ইয়েস মেজরিটির মানে ইট শুড বি আ ডেমোক্রেটিক ডেমোক্রেটিক অ্যাপ্রোচ মেজরিটির কিন্তু মেজরিটির মত নিয়ে কিন্তু তোমায় চলতে হবে মেজরিটি যাতে ভালো হয় সেইভাবেই তোমায় চলতে হবে বাট ইট ইজ নট পসিবল ফর ইউ টু স্যাটিসফাই এভরিবডি ইচ অ্যান্ড এভরিবডি ইট ইজ নট পসিবল সো অ্যাডমিনিস্ট্রেশন এটা কিন্তু একটা ইউ ক্যান সে একটা ড্রব্যাক বলো যাই বলো একটা প্রপার্টি ক্যারেক্টারিস্টিক সো দ্যাট ইজ বেসিক্যালি ইন্টারপার্সোনাল রোল ম্যানেজার প্লেস নেক্সট ইজ ইনফরমেশনাল রোল ম্যানেজারের কাছে কিন্তু সমস্ত ইনফরমেশন থাকবে হি উইল মনিটর লিয়াজো বলতে প্রপার রুলস তাই তো স্যার না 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 লিয়াজো বলতে তোমার সঙ্গে আমার লিয়াজো তোমার সঙ্গে আমার কন্ট্যাক্ট তোমার সঙ্গে আমার কমিউনিকেশন হ্যাঁ হ্যাঁ কি বলছো রিলেশন রিলেশন ওকে রিলেশন তুমি তোমার কোনো প্রবলেম হলে আমার কাছে আসো আমাকে বলো আমি ট্রাই করি সলভ করার ধরো এই ধরো আমি খুব প্র্যাকটিক্যাল এক্সাম্পল আবার বলছি ধরো অনেকেই ড্রেস নিয়ে স্যার আজকে যাবো না কালকে যাবো কালকে যাবো না পরশু যাবো যেখানে আমার পক্ষে পসিবল আমি বলছি হ্যাঁ এসো যেখানে পসিবল নয় আমি বলছি না হবে না দ্যাট ইজ বেসিক্যালি লিয়াজো সো তুমি আমার সঙ্গে কন্ট্যাক্টে আছো তার মানে আমি জানি যে হ্যাঁ ও আমাকে জানিয়েছে বা তুমি যখন যাচ্ছ আমাকে না জানিয়ে যদি তুমি যাও দেখো কি প্রবলেম হবে এগেন প্র্যাকটিক্যাল এক্সাম্পল তুমি যদি আমাকে না জানিয়ে যাও তোমাকে আলটিমেটলি ভাবলে যে আমি স্যারকে বলবো না ও স্যার জানতে পারবে না আলটিমেটলি তুমি যখন ড্রেসটা নিতে যাচ্ছ ইউনিফর্ম নিতে যাচ্ছ তোমাকে তুমি যাকে নিতে যাচ্ছ সে তোমাকে বলবে যে তুমি স্যারের সঙ্গে কথা বলো আলটিমেটলি অ্যাকাউন্টেবল কার কাছে তুমি আমার কাছে এই ক্ষেত্রে আলটিমেটলি আমি কিন্তু জানতেই পারবো সুতরাং তুমি কি করবে তুমি লিয়াজো মেইনটেইন করবে তুমি সেই রিলেশনটা মেইনটেইন করবে ইট ইজ এক্সপেক্টেড যে আমি আমি স্যারকে বলেছি স্যার আমাকে বলেছে সুতরাং কোনো অসুবিধা নেই সো দ্যাটস দ্য থিং ইজ দ্যাট ইজ দ্য লিয়াজো দ্যাট ইজ ইন্টারপার্সোনাল রোল নেক্সট ইজ ইনফরমেশনাল রোল নাও ম্যানেজার শুড হ্যাভ এভরি ইনফরমেশন ম্যানেজার উইল মনিটর এভরিবডি উইল স্ক্যান দি পারফরমেন্স উইল জাজ দি পারফরমেন্স অফ his or her subordinate. He will be a disseminator. He will be a spokesperson. Manager, ধরো তোমার কোনো প্রবলেম হয়েছে তুমি একটা জায়গায় ইন্টার্নশিপে যাবে রিসেন্টলি একটা প্রবলেম হয়েছিল এই নিয়ে তোমাদের থার্ড ইয়ারের একজনের সে একটা ইন্টার্নশিপে যাবে তো তাকে বলেছে যে তুমি কলেজ থেকে এইচওডি থেকে তোমাকে লিখিয়ে আনতে হবে তো সে তো প্রবলেম পড়েছে সে আমার কাছে এসছে আসার পরে সে আমাকে বললো প্রবলেমটা তখন আমরা কি করলাম আমি কি করলাম আমি আমি বললাম যে তুমি দাও তার সঙ্গে আমাকে কথা বলাও যে অর্গানাইজেশন বলেছে তার সঙ্গে আমাকে কথা বলাও সো আমি তার সঙ্গে কথা বললাম দিয়ে প্রবলেমটা সলভ হলো সো দ্যাট ইজ দ্য বেসিক থিং এবং ম্যানেজার
he will be a spokesperson. তুমি দেখেছো প্রত্যেকটা অর্গানাইজেশনে অনেক অর্গানাইজেশনই দেখবে একজন পারসন একজনই থাকে পাবলিক রিলেশন অফিসার গভর্নমেন্ট অর্গানাইজেশনে মেইনলি পাবলিক রিলেশন অফিসার সে কি করে কোনো প্রেস কনফারেন্স কোনো ইয়েতে পাবলিক মানে যেখানে তোমাকে বলতে হবে সেখানে উনি গিয়ে বলেন বা ধরো ইন্ডিয়ান ক্রিকেট টিম দেখবে প্রতিদিন কেউ এসে প্রেস কনফারেন্স করে কেউ না কেউ এসে প্রেস কনফারেন্স করে অনেক সময় নানা রকম অ্যাপ্রোচ নেওয়া হয় অনেক সময় সিনিয়র প্লেয়ার আসে অনেক সময় জুনিয়র প্লেয়ারদের পাঠানো হয় সো দ্যাট দে ক্যান প্রিপেয়ার দেমসেলফ সো দ্যাট ইজ স্পোক্স পার্সন কাইন্ড অফ স্পোক্স পার্সন মানে সে তার টিমের ভিউটা পাবলিকের কাছে রাখছে পাবলিক রিলেশন অফিসার কি করে পিআরও কি করে পাবলিকের কাছে অর্গানাইজেশনের যে ভিউ সেটা রাখছে অর্গানাইজেশন কিছু কিছু বক্তব্য থাকে সেটা রাখছে ইভেন এনি পলিটিক্যাল পার্টিজ আমি পলিটিক্যাল পার্টিকে যদি আমি একটা অর্গানাইজেশন ধরি আজকের দিনে তাই হয়ে গেছে তো সেই অর্গানাইজেশনেও কিন্তু স্পোক্স পার্সন থাকে সেটা একজন থাকতে পারে দুজন থাকতে পারে তিনজন থাকতে পারে সিনিয়র লিডার্সরা থাকে তো দ্যাট ইজ ইনফরমেশনাল রোল কেন থাকে কেন কেন ম্যানেজারদের ইনফরমেশনাল রোলটা দরকার কারণ ম্যানেজারের কাছে সমস্ত ইনফরমেশন আছে তার কাছে সমস্ত ইনফরমেশন থাকতে হবে হি হ্যাজ টু বি ইনফরমেটিভ হি হ্যাজ টু বি ইনফরমেটিভ এনাফ অ্যাবাউট হিজ অর্গানাইজেশন হিজ অর হার অর্গানাইজেশন হি অর শি হ্যাজ টু বি ইনফরমেটিভ এনাফ অ্যাবাউট হিজ এমপ্লয়িজ তো তার কাছে সেই ইনফরমেশনটা থাকতে হবে সেই ইনফরমেশনটা কোথা থেকে পায় যেহেতু সে তার সঙ্গে গুড লিয়াজো আছে এমপ্লয়ির তাই জন্য সেই ইনফরমেশনটা পায় আমি জানি যে কেউ একজন আমাকে ফোন করেছিল কদিন আগে বললো স্যার আমি জম্মু অ্যান্ড কাশ্মীর যাবো আমাকে তাই ইনফর্মটা আগে দেওয়া দিতে হবে এরকম একটা ব্যাপার আজকে সে আছে কিনা আমি জানি না এখানে যাই হোক তো লাইক দ্যাট সো সেই ইনফরমেশনটা আসে লিয়াজো থেকে আসে এবং সেই ইনফরমেশনটা এবার যদি ধরো আমাকে যদি ম্যানেজমেন্ট জিজ্ঞাসা করে যে কেন ওকে আগে দেওয়া হলো then I am accountable to my higher management I have to say that okay sir he was in trouble okay due to some reason okay baire jete hochilo she jonno kage dewa holo like that there is informational role another is decisional role manager ke kintu proti muhurte decision nite hoy proti muhurte as an entrepreneur take decision nite hoy entrepreneur mane she একটা বিজনেসকে রান করছে বিজনেসকে হোল্ড করছে ক্রিয়েট করেছে তাকে ডিসিশন নিতে হয় তাকে ডিস্টারবেন্স হ্যান্ডেল আর ডিফারেন্ট ডিস্টারবেন্স উইল কাম ডিফারেন্ট ডিস্টারবেন্স উইদিন ইউর অর্গানাইজেশন আউটসাইড ইউর অর্গানাইজেশন ফ্রম উইদিন ইউর অর্গানাইজেশন ফ্রম আউটসাইড ইউর অর্গানাইজেশন ডিফারেন্ট ডিস্টারবেন্স হ্যান্ডেল তাকে করতে হয় ডিস্টারবেন্স ডিফারেন্ট কাইন্ড অফ হয় আমি এই মুহূর্তে সেই জায়গায় যাচ্ছি না রিসোর্স অ্যালোকেটর তাকে রিসোর্স থেকে তার যে রিসোর্সগুলো আছে আমি তোমাকে বলেছি রিসোর্স বিভিন্ন টাইপের হয় হিউম্যান রিসোর্স ফিজিক্যাল রিসোর্স মানে মেটেরিয়াল রিসোর্স সেই রিসোর্সগুলো কোন রিসোর্সটাকে কোথায় অ্যালোকেট করলে বেটার হবে সেই রিসোর্স অ্যালোকেটর কিন্তু ম্যানেজার এবং নেগোশিয়েটার ম্যানেজারকে নেগোশিয়েট করতে হয় যে একটা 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 লোক বলছে এই কাজটা করবো আমি এত টাকা আমাকে তার সঙ্গে নেগোশিয়েট করতে হবে তুমি এত টাকায় কেন করবে এত টাকায় কেন করবে না কেন এর থেকে কম টাকা নেবে না তুমি তো এই টাকাতেই করতে পারো এরকম লাইক দ্যাট প্রতি মুহূর্তে এবং এই নেগোশিয়েশনটা প্রতি মুহূর্তে চলে সো দিস ইজ দ্য ডিসিশন এই প্রতি মুহূর্তে তাকে ডিসিশন নিতে হয় যে ম্যানেজার যত বেশি তাড়াতাড়ি ডিসিশন নিতে পারবে সে কিন্তু তত তাড়াতাড়ি নিজেকে এক্সেল করবে এবং এই ডিসিশনাল যে ডিসিশনাল ক্যাপাবিলিটিটা এটা কোত্থেকে আসে এই ডিসিশনাল ক্যাপাবিলিটি উইল কাম উইথ ইউর এক্সপিরিয়েন্স উইথ ইউর লজিক্যাল সেন্স তোমার লজিক্যাল এবিলিটি কতটা আছে তুমি কতটা লজিক্যালি ভাবতে পারো যে ওকে কতটা তোমার দূরদৃষ্টি আছে কতটা তোমার তোমার কতটা দূরদৃষ্টি আছে হাউ ফার ইউ ক্যান সি যে আমি যদি এই ডিসিশনটা আজকে নিই আমি যদি কাজটা এরকম ভাবে করাই তাহলে আমার এই প্রবলেম হতে পারে সেই প্রবলেম সেই সেই প্রবলেমগুলোকে আমি এইভাবে মিটিগেট করে ফেলতে পারি তাহলে আমি এভাবে যেতে পারি বাট তুমি একটা ডিসিশন নিলে উইদাউট থিঙ্কিং মাচ And after some time, you will face some, you are facing some problem which is not in your scope to handle. Then you are not a good manager. You are saying, you are going and you are every time asking help from your middle manager, from your boss.
আমি স্যার এই ডিসিশনটা নিয়েছিলাম, আমি এখন আর সামলাতে পারছি না, আপনি আমাকে হেল্প করুন, দ্যাট উইল নট বি গুড ফর ইউ। That will not be good. So decision, right time, a right decision, quick decision is another very major, major quality, you can say, of a manager. So সেটা এখানে বলা আছে roles of a manager, যে figurehead, আমি details দিয়ে দিয়েছি, leadership, কোথা থেকে leadership কি, liaison, যেটা বললাম সেগুলো, monitoring, কি monitoring করে, কি ডিসেমিনেটর, কি স্পোকসপারসন, এন্টারপ্রেনিউরিয়াল কি অ্যাক্টিভিটিস তার লাগে, কি ডিস্টারবেন্স হ্যান্ডেল তাকে করতে হয়, লাইক ফর এক্সাম্পল ওয়ার্কার স্ট্রাইক, ডিক্লাইনিং ইন সেলস, তোমার সেলস ডিক্লাইন করছে, দ্যাট ইজ দ্য প্রবলেম, ব্যাংক্রাপসি অফ ইউর মেজর কাস্টমার, তোমার ডিস্টারবেন্স তোমাকে হ্যান্ডেল করতে হবে, ডিক্লাইন সেলস, তোমাকে সেলস ডিক্লাইন করেছে তোমার, তোমার হায়ার লেভেল ম্যানেজার তোমাকে এসে আচ্ছা করে দিয়েছে, একদম মানে আচ্ছা করে দিয়েছে তোমাকে, তুমি একদম ভেঙে পড়ে একদম মানে মানে চারিদিকে ছড়িয়ে গেলে, তুমি আর কিছু করবে না, এরকম ঠিক করেছো, দ্যাট ইজ নট দ্য থিং, ইউ হ্যাভ টু ফেস দ্য প্রবলেম, ইউ হ্যাভ টু ফাইট ব্যাক, ইউ হ্যাভ টু কাম ব্যাক, প্রতি মুহূর্তে এটা করতে হয় সবাইকে, অর্গানাইজেশনের সবাইকে। রিসোর্স অ্যালোকেটর, কোন রিসোর্সটা কোথায় বেটার কাজ করবে, নেগোশিয়েটর, এভরিথিং ইজ গিভেন, এভরিথিং ইজ গিভেন, যা যা বললাম ডিটেলসে পাবে এখানে। লাইক অনেক সময় আমাকে গভর্নমেন্টের সঙ্গে নেগোশিয়েট করতে হয়, গভর্নমেন্ট বলে না তুমি এই ফ্যাক্টরিটা এখানে করতে পারবে না, তুমি বললে আমি করতে পারবো স্যার, আমি এর বদলে এই করবো, আমি আমি পাবলিকের জন্য এই একটা পার্ক করে দেবো, একটা স্কুল করে দেবো যেখানে ফ্রি অফ কস্ট ওই অঞ্চলের লোকেরা পড়বে, বা আমি ফ্যাক্টরিটা এখানে করবো, আমি এখানকার লোকাল লোককে হায়ার করবো, নেগোশিয়েট, নেগোসিয়েশন। That's the thing. So hopefully you have got it. Yes, sir. If you have any question, any doubt, I'm giving you another session. Join that session. Max chotto kore session dicchi. The just koyek minute er moddhe, 11:30 er moddhe shesh kore debo. Next session dicchi, session ta shesh. Next session e esho. Amra next session e ekta alochona korchi. Okay, sir.